হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে চ্যালেঞ্জ হচ্ছে এগ করি এবং ভাত চ্যালেঞ্জ। তো দেখতে পাচ্ছেন আমার থালায় ভাত আছে এবং এখানে ডিম আর এখানে আলু আছে আর এখানে পেঁয়াজ আর এখানে লঙ্কা আছে। তো দেখি আজকে চ্যালেঞ্জে কে আজকে জিতছে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। দেখি আজকে ডিম করি এগ করি চ্যালেঞ্জে কে জিতছে। তো চলুন আজকে চ্যালেঞ্জটিকে শুরু করি। তো দেখি আজকে খুবই খাবার মনে হচ্ছে। বাসমতি চাল আছে, তো বাসমতি চালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে আজকে। তো আমরা বাড়িতে তৈরি করেছি, বুঝতেই পারছেন। তো চলুন শুরু করি। রেডি তো? দেখি 3, 2, 1 গো লাও। ওরে বাপ রে বাপ, সব বেশি সেদ্ধ হয়ে গেছে বাসমতি। জল আনতে ভুলে গেছি। আনুনি বিনা জলের পানিশমেন্ট। ভাত করতে করতে ভাত খাও। আনবো ভাতের হাঁড়ি সবসময় চেপে ফেলে দিতে হয়, মার ঝরাতে। দেখ মার মার একটা হালকা খা।
খাও, খাওয়া তো কি করছো তুমি? ফাইনালি আমার খাওয়া কমপ্লিট। কই তোমার খাওয়া কমপ্লিট? এখানে আছে, এটাই হচ্ছে শাস্তি। আজকে ওকে, ওর পেটে যাচ্ছে না তাও ওকে খেতে হবে, এটা আজকে শাস্তি। প্রথমে তো বলা হয়নি। প্রথমে বলা হোক আর না হোক, প্রথমে সবই বলতে হবে নাকি একবারে? সো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কী ধরনের চ্যালেঞ্জ করবো সেটাও বলবেন, এবং ভিডিওতে কী কী কমতি আছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ইসমাইলকে বেশি করে কমেন্ট করে জানাবেন, ও খায় না, খাওয়া কমপ্লিট করে না। তো অবশ্যই চ্যানেলটি করবেন সাবস্ক্রাইব, আর একটি লাইকও করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ইটিং চ্যালেঞ্জে। বাই বাই বাই, টেক কেয়ার।